कलकाता मेडिकल रिसर्च इंस्टीट्यूट पार्श्वटी रोबोटिक जॉइंटर सफल प्रतिस्थापनर कृतित्व उद्यापन करेछे। রোগীদের হাঁটু ব্যথা থেকে মুক্তি নিশ্চিত করতে ডিরেক্টর এবং অর্থোপেডিক্সের হেড অব দ্য ডিপার্টমেন্ট ডক্টর রাকেশ রাজপুত্রের নেতৃত্বে ডক্টরদের দল প্রযুক্তিগতভাবে উন্নত রোবোটিক্স জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারির দ্বারা তাদের অসংখ্য রোগীকে নতুন জীবন দিতে সক্ষম হয়েছেন। বোঝা যাচ্ছে কি না আদে এত বড় অস্ত্রোপচার ওনাদের হাঁটুতে হয়েছে কেউ কি ভাবতে পারছে Mr. Mihi Kaur and Ms. Anuradha Dey. Bone health general topic है, जिसमें हम हड्डियों के बारे में बात करते हैं कि कैसे हड्डियों को और अच्छा किया जाए। हड्डियों में एक पार्ट है जॉइंट, और उस जॉइंट्स को भी कैसे अच्छा किया जाए उसके बारे में ही आज का जो पूरा कार्यक्रम है उसी के ऊपर में निर्धारित है। इस कार्यक्रम में हम लोग हाथ घुटना प्रतिस्थापन के बारे में हमेशा बोलते आ रहे हैं, बोलते रहेंगे। अब जो है नई टेक्निक के साथ में करते हैं हम लोग। जैसे आप गाड़ी चलाते थे पहले ऐसे चलाते थे, अब आपके पास GPRS सिस्टम है, उसको लगा के अब जितने भी उबर ड्राइवर है, ओला ड्राइवर है, आज यहाँ जाओ वहां जाओ कैसे जाते हैं, GPRS लगा के जाते हैं। तो वही GPRS रोबोट का आधा पार्ट है कि हम लोग भी नेविगेशन करते हैं, हम लोग भी ट्रैकर लगाते हैं, उसके हिसाब से कैसे कैसे करना वो करते हैं। नेक्स्ट पार्ट है ड्राइविंग, जो कार में जो है अभी भी ड्राइवर है, हमारे यहाँ पे काटने के लिए भी या कटिंग के लिए भी मशीन आ गई है, सो वी हैव प्रिसाइज कटिंग, एक्यूरेट एंड प्रिसाइज दोनों है हमारे पास। हर जगह पे बदलाव आना है, उसी तरह घुटना के ऑपरेशन में भी बदलाव आ गए हैं, इम्प्लांट्स चेंज हुए हैं, इम्प्लांट्स की मटेरियल चेंज हुई है, इम्प्लांट्स के डिजाइन चेंज हुए हैं, जो बीच में प्लास्टिक लगती है उसके डिजाइन चेंज हुए ताकि जल्दी नहीं घिसे। जैसे टायर्स आजकल अच्छे हो गए हैं, सब ट्यूबलेस हो गए हैं, वैसे ही हमारी प्लास्टिक ताकि नहीं घिसे। वही प्लास्टिक हमारी वीक पॉइंट थी कि घिस जाती थी, अब वो नहीं घिसती है, 30 साल भी चल रही है। पहले वाली प्लास्टिक 15 साल चलती थी, अब उसको हम लोग टाल के 30 साल, आई एम श्योर की आज से 10 साल बाद यही प्लास्टिक 50 साल चलेगी। कॉस्टिंग के हिसाब से देखें तो ये ज्यादा कॉस्ट पड़ रहा है नहीं। आपको हमारी गवर्नमेंट को थैंक यू बोलना चाहिए, मोदी गवर्नमेंट को, कि उसने घुटने के ऊपर में एक अंकुश लगा के रखा कि इससे अधिक आप नहीं चार्ज कर सकते। सो कॉस्ट अभी भी सेम बहुत अच्छी है हमारे देश में। फ्यूचर बहुत ब्राइट है रोबोटिक का। आई फील कि इट इज अबाउट हाउ वी अडॉप्ट है। जैसे हमारे पास जब नए कंप्यूटर आए थे काफी लोग डरते थे कि मैं स्टेनोग्राफर से, मैं जैसे टाइपिंग आप किसमें करते थे, स्टेनो की तरह लेटर करते थे, लेकिन आप देखो आज ऐसे सबने अडॉप्ट किया। आजकल के बच्चे तो कंप्यूटर के बिना बात ही नहीं करते हैं, आपका फोन भी एक तरह का मिनी कंप्यूटर हो गया है। सो आप टेक्निक से, टेक्नोलॉजी और टेक्निक के बारे में डर के कोई फायदा नहीं, ये आपके साथ है, आपको अडॉप्ट करना पड़ेगा। जो डॉक्टर अडॉप्ट नहीं कर पाएगा वो पीछे रह जाएगा। जूनियर डॉक्टर को मुझे मैसेज देने की जरूरत ही नहीं है, वो लोग खुद ही बहुत चालाक है, दे आर वेरी क्लेवर, वेरी इंटेलिजेंट, वो लोग खुद ही आ रहे हैं मेरे पास। अभी मैं आपको दिखाता हूँ, अभी जस्ट 1 घंटे पहले एक मैसेज आया कि आई वॉन्ट टू कम फ्रॉम अहमदाबाद टू ट्रेन अंडर यू। So, अभी जस्ट अभी 1 घंटे पहले एक मैसेज आया मेरे पास कि सर मेरे को रोबोटिक सीखना है। सो यू नो आप जूनियर लोग पूरे कीड़ा होना है, उनको मालूम है कि अच्छी चीज क्या है बुरी क्या है, जूनियर को पता है और वो लोग इसमें जाएंगे। डेफिनेशन जो आर्थराइटिस हो तार माने ए नॉइज जो और ऑपरेशन लागबे অনেক বার ভয়তে হইছিল লোকের আমাদের কাছে আসে না, হ্যাঁ ওনার অপারেশন লাগবে বলে, সবার অপারেশন লাগে না। ইনফ্যাক্ট আই হ্যাভ জাস্ট টার্ন ব্যাক 2-3 পেশেন্টস ফ্রম লাস্ট ক্লিনিক দ্যাট তোমাদের অপারেশন লাগবে না। So even in fact, Deepak Babu is waiting for his second operation, and we have told him he doesn't need it. So ask him. He just told me today, and I have told him he don't need the second operation yet. So Aman Mone, he been for quite some time. Anubha 2019 jabun korechilo. Not necessary that she has to have the second surgery immediately. Ona korte pare. But young patients can be treated with medicines. Jemon age arthritis ta
আজকালকার মেডিসিন যদি ওই সময় হতো ওর হয়তো নি রিপ্লেসমেন্ট লাগতো না রোবোটিক সার্জারি এন্ড আই ওয়াজ ভেরি ইমপ্রেসড বিকজ আমরা একটা জিনিস করি ঠিক জিনিস করার জন্য একটা ডেডিকেটেড কনফিডেন্ট ভাবে যে প্রত্যেকটা 10 out of 10 100 out of 100 পেশেন্টকে আমি ভালো করব এই কনসেপ্টটা আমাদের ছিল না টু পারসিভ দ্যাট এক্সেলেন্স আমাদের দেখেছেন কয়েকজন কনভেনশনাল পেশেন্টগুলো খুব ভালো কাজ করে কিন্তু সবাই করে না এই কোয়ার্টার পার্সেন্টেজ আপনি যদি গুগল সার্চ করেন 20% পেশেন্ট নি রিপ্লেসমেন্টের পরে খুব একটা স্যাটিসফাইড হয় না তারা আগে থেকে ভালো কিন্তু যতটা ওরা এক্সপেক্ট করেছিল এতটা ভালো হয় না এই 20% পেশেন্টকে আমরা টার্গেট করেছি যে না এদেরকেও ওই লেভেল অফ এক্সপেকটেশনে নিয়ে যেতে হবে বিকজ আমরা হিউম্যান সবকিছু আমরা বুঝতে পারবো না জানতেও পারবো না বাট ওয়েন ইউ হ্যাভ স্ক্রিনস উইথ অল মেজারমেন্টস আপনারা বুঝতে পারবেন যে কোথায় কি ভুল হচ্ছে এটা তো আমি শুরু করেছিলাম 3 বছর আগে তখন আমার উপরে সবাই হাসতো কি সব শুরু করেছিস একটা সিম্পল অপারেশনকে এত কমপ্লিকেট করে ফেলছিস বিকজ অনেকগুলো ডেটা আসছে বাট নাও ইফ ইউ লুক অ্যাট অল দি লাইফ থিংস ইন লাইফ ইউ আর নাও উইথ রোবট এভরিওয়্যার নাও ইউ বি সারপ্রাইজড জাস্ট পরশুদিন আমি একটা মেসেজ পেলাম ফ্রম ব্যাঙ্গালোর স্কুল ওয়ান অফ দ্য ব্যাঙ্গালোর স্কুলস হ্যাভ গট এ রোবট নাও টিচিং দ্য স্টুডেন্টস অ্যান্ড দ্য স্টুডেন্টস আর রিয়েলি লাভিং ইট অ্যান্ড দ্য টিচার ক্যান আনসার ইচ অ্যান্ড এভরি কোয়েশ্চেন ভেরি ভেরি সাইন্টিফিকলি সো রোবটস আর বিগিনিং টু টিচ যখন আমরা একটা টিচিংকে এত ইম্পর্টেন্স দিতে পারি নিজের বডিকে দেবো না আমার বডিতে আরো বেশি ইম্পর্টেন্ট দিস ইজ হোয়াট উইল মেক মি লিভ আপনারা একদিন বাড়িতে শুয়ে পড়ে যান কোন একটা জ্বর নিয়ে দেখবেন যে লাইফ ডাজেন্ট ফিল লাইক লিভিং এনিমোর আমরা এখানে যে টেকনোলজিটাকে দেখানোর চেষ্টা করি সেটা হচ্ছে রোবোটিক নি রিপ্লেসমেন্ট আমরা সবাই জানি সারা ভারতেই হয় নর্মাল নি রিপ্লেসমেন্ট যেটা জিগ বেস নি রিপ্লেসমেন্ট এখানে আমরা যেটা স্পেশাল করছি সেটা হচ্ছে উইথ রোবট হাঁটুর অপারেশন তো রোবট জিনিসটা কি রোবট হচ্ছে একটা ইনস্ট্রুমেন্ট যেটা আমাদের হেল্প করছে একটা টেকনোলজি নিউয়ার টেকনোলজি যেটা আমাকে প্রপার হাঁটুর অ্যালাইনমেন্ট দেখাতে এবং হাঁটুর ডাইমেনশন দেখাতে কতটা অ্যাঙ্গুলেশন আছে সেটা দেখাতে সাহায্য করছে যার মাধ্যমে আপনার এই হাঁটুর অপারেশনটাকে আমরা সঠিকভাবে করতে পারছি উইথ প্রপার অ্যানাটমিক্যাল অ্যালাইনমেন্ট অ্যান্ড প্রপার ইমপ্ল্যান্ট প্লেসমেন্ট যাতে আপনি সবচেয়ে ভালো রেজাল্টটা পেতে পারেন আপনি নর্মাল চোখে 1.8 ডিগ্রি রাফাবো 2 ডিগ্রির কম আপনি দেখতে পারেন না একটা হাঁটু নর্মাল অ্যাঙ্গুলেশন হচ্ছে 4 থেকে 6 ডিগ্রি তো বুঝতেই পারছেন 4 ডিগ্রি 6 ডিগ্রি অ্যান্ড 2 ডিগ্রির মধ্যে ভ্যারিয়েশন খুব কম সাধারণ চোখে এই অ্যাঙ্গুলেশনটা আপনি বুঝতে পারবেন না যেটা নর্মাল রোবোটিক নি রিপ্লেসমেন্টে আপনি 0.01 ডিগ্রি অব্দি অ্যাকুরেসি অ্যান্ড প্রিসিশন পেতে পারেন সো উই হ্যাভ কমপ্লিটেড আওয়ার 500 সার্জারি দিস মান্থ ইন ভেরি শর্ট টাইম 2.5 বছরে সো এই হিসাবে তো আমাদের রেজাল্ট যেটা আমরা বলছিলাম যে নর্মাল ওয়ার্ল্ড ওয়াইড 20% ডিসস্যাটিসফ্যাকশন রেট আছে সেক্ষেত্রে আমরা অলমোস্ট 3% এর মতো ডিসস্যাটিসফ্যাকশন রেট পাচ্ছি মানে আমরা 70% আরো বেশি ইমপ্রুভমেন্ট পাচ্ছি অলমোস্ট 100 এর মধ্যে 97% পেশেন্ট 98% আর দে আর ভেরি হ্যাপি ডক্টর সুনাল কান্তি পাল কনসালট্যান্ট অর্থোপেডিক্স সিএমআরআই হসপিটাল আমরা নরমাল হাইটে লেস দেন 2 ডিগ্রি ভেরিয়েশন মেজার করতে পারি না লেস দেন 2 ডিগ্রি সেখানে একটা রোবট 0.01 ডিগ্রি অবধি নিখুঁত অ্যাঙ্গুলেশন মেজার করতে পারে এখনকার সিস্টেমে তো আপনি 0.01 ডিগ্রি অবধি নিখুঁত প্রিসিশন এন্ড অ্যাকিউরেসি পাচ্ছেন একটা নি রিপ্লেসমেন্ট সেই জন্য যে 20% ডিসস্যাটিসফ্যাকশন ছিল সেটাও এখন স্যাটিসফ্যাকশনের দিকে আস্তে আস্তে বাড়ছে প্রতিটা আমাদের মানুষের 5টা মনে হওয়ার সমান হয় না প্রতিটা হাঁটু সমান হয় না দুটো হাঁটু একটা মানুষের সমান হয় না তাদের অ্যাঙ্গুলেশন আলাদা হতে পারে তাদের জিওমেট্রি আলাদা হতে পারে অ্যানাটমিক্যাল কার্ভেচার আলাদা হতে পারে পৃথিবীতে মোট 3 রকম রোবট আছে আমাদের রোবট যেটা আছে সেটা সেমি অ্যাক্টিভ অ্যাক্টিভ সেমি অ্যাক্টিভ অ্যান্ড একটা ন্যাভিগেশন আছে 3 রকম রোবটিক আছে অ্যাক্টিভ মানে রোবট পুরোই নিজে কন্ট্রোল করে কিন্তু এন্ড অফ দ্য ডে বাপ হলে বাপ হতে হবে না সো হাঁটুর যে অপারেশন আমরা করছি রিপ্লেসমেন্টের সময় আমরা রোবোটিক থেকে আমরা যে ইনফরমেশন সেটা নিচ্ছি কিন্তু সার্জিক্যাল স্কিলটা আপনি সার্জেনের পাচ্ছেন সার্জেন অপারেশন পুরোটাই করেন শুধুমাত্র এই অ্যানাটমিক্যাল যে ডায়ামিটারগুলো অ্যানাটমিক্যাল কোন কাট হবে সেই হিসাবে বসে সেই হেল্পটা আমরা নিচ্ছি তাহলে রোবোটিক আপনি সার্জিক্যাল স্কিল যেমন পাচ্ছেন যে সার্জেন হোক তার স্কিলের সাথে রোবোটিক প্রিসিশন চুম্বকে এটাই হচ্ছে রোবোট একটা রোবোটিক টিচার
তো এই জন্যই রোবোটিক টিকেয়ার মোস্ট প্রবাবলি সামনে এখন 10 বছরের মধ্যে স্পেসিফিক্যালি রোবোটিক ইউকেয়ার মানে পার্শিয়ালি রিপ্লেসমেন্ট ডক্টর স্যার যেটা বলছিলেন সেটা মোস্ট প্রবাবলি নেক্সট ডিকেডের অপারেশন অল্প কেটে অল্প ছোট অপারেশন করে পেশেন্টকে ফুললি স্যাটিসফাইড ফুল ফাংশনাল স্টেটে ফিরে যাওয়া বয়স এখন 50 তা আমি ভালো করে কাজ করব বাড়িতে এবং বাইরে আর আমি একটু বেড়াতে খুব ভালোবাসি আগে দেখতাম যে আমি প্রচুর টাকা খরচ করে বেড়াতে যাচ্ছি কিন্তু আমি গাড়িতেই বসে আছি সবাই বেড়াচ্ছে 100-200 সিঁড়ি টেম্পল উঠে দেখছে এসে বলছে যে না গেলে খুব মিস করতাম তুমি খুব মিস করেছো যাও যেতে পারোনি বলে তা আমার এগুলো খুব খারাপ লাগতো তা আমি এখন আমার আমি অপারেশনের 2 মাসের মধ্যে আমি দার্জিলিং আপনারা দেখলেন যেটা ভিডিওটা ওটা দার্জিলিং একটা মানে রিভারের ওপর একটা ব্রিজ তা আমি 2 মাসের মধ্যে ডাক্তারবাবুর পারমিশন নিয়ে আমি দার্জিলিং ঘুরেছি আর এরপর নেক্সট কেদার সমস্তগুলোই মানে হেলিকপ্টারে গেছিলাম আগেরবার কেদার এবার কেদারনাথ হেঁটে যাওয়ার ইচ্ছা আছে অসাধ